আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যাল সার্ভিসের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের দেখাবো একটি রাইস কুকার কারেন্টে দিলে চলে না, কুকে বাতি যায় না। তো এই সুইচটা প্রবলেম, খোলার পরে সুইচটা ঠিক করে সম্পূর্ণভাবে সুইচটি লাগিয়ে আবার রাইস কুকারটি আগের মতো চালু করছি। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।